এটি একটি ৬ ইঞ্চি স্পিকার। এর গায়ে এর ওয়াট সম্পর্কে কিছু লেখা নেই। এটি সম্ভবত ১০ থেকে ২০ ওয়াটের ভিতরে হবে। স্পিকারটি দেখতে অনেক সুন্দর আর কোয়ালিটিটাও ভালো। এর সাথে আরো একটি স্পিকার আছে, এটিও কত ওয়াট সে সম্পর্কে কিছু লেখা নেই। একই স্পিকার। এখন এই দুটি স্পিকারের সাউন্ড টেস্ট করব এই অ্যাম্পলিফায়ার বোর্ডটি দিয়ে, যার আইসি নাম্বার হচ্ছে CD4440। দেখতেই পাচ্ছেন সার্কিটের সম্পূর্ণ কানেকশন করা আছে। এটি হলো পাওয়ার ইনপুট আর এটি হলো অক্স কেবল। এবার স্পিকারের সাথে সার্কিটের কানেকশন করে নেব, নেওয়ার পরে সাউন্ড টেস্ট করব।